কাকের বাসা থেকে যদি সংগ্রহ করতে পারেন এক টুকরো লোহা, তাহলে আপনাকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। আজকের ভিডিওতে এই বিশেষ বিষয়টি বিস্তারিত জানাবো এবং আমি বলতে পারি 99% মানুষ কাকের বাসার লোহা তার দেখেও নেন না, ব্যবহার করেন না, কিন্তু যারা ব্যবহার করেছেন তারা ধীরে ধীরে কোটিপতি হয়ে গেছেন। এটা কোনো ম্যাজিক নয় যে এক নিমেষেই কোটিপতি হয়ে যাবেন, কিন্তু আমি বলতে পারি আজকে আমার বলা এই বিশেষ উপায়টি যদি আপনি করেন তাহলে প্রত্যেক বছর ধাপে ধাপে আপনার উন্নতি হবে। আপনাকে কখনো পিছু ফিরে দেখতে হবে না এবং আপনি একদিন দারুণ উন্নতি করবেন, যা মানুষের চোখে লাগবে। কিন্তু জানবেন ধাপে ধাপে উন্নতি হবে, কখনোই অবনতি হবে না, কখনোই আপনাকে পিছু ফিরে দেখতে হবে না। আজকের ভিডিওতে এই বিষয়েই আলোচনা করব। আপনাদের কাছে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই উপাসনা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সংক্রান্ত ভিডিও উপস্থাপন করি, তাই অতি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার যে বিষয়টি বলবো সেই বিষয়টি মনোযোগ সহকারে শুনবেন এবং খুব সহজেই এই কাজটি করতে পারবেন। প্রথমে বলবো, কাকের বাসা থেকে একটি লোহার টুকরো সংগ্রহ করতে হবে। আপনাদের জন্য বলে রাখি, সাধারণত কাকের বাসাতে আমরা লোহার শিক এবং সরু সরু অসংখ্য লোহার তার পেয়ে থাকি। সেই তার বা শিকের সামান্য একটি টুকরো হলেই আপনার জীবনে ভাগ্য পরিবর্তন হবে। আমাদের মধ্যে অনেকেই জানেন না এই তারগুলিকে সংগ্রহ করলেও অনেকে ফেলে দেন বা অনেকে আবার এই তারগুলি অন্য কাজে ব্যবহার করেন। কিন্তু আজ আমি বলবো, এই তার যদি এক টুকরো আপনি পান, আমার বলা এই উপায়টি অবলম্বন করুন, ধীরে ধীরে পরিবর্তন হবে। আপনি আমাকে আবার বলে যাবেন যে হ্যাঁ, আপনার পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না। 100% পরিবর্তন আসবেই আসবে। ধৈর্য ধরে দেখবেন, আপনাকে যেন আর কোনো দিনই পিছু ফিরে দেখতে হচ্ছে না। আপনি আপনার শুধু সামনেটাকে, এগিয়ে যাওয়ার দিনটাকেই দেখতে পাবেন। তাই প্রিয় বন্ধুরা, অতি অবশ্যই করবেন এই কাজটি। আপনাদের বলে দিই, কাকের বাসা যেখানেই থাকবে সেখান থেকে কাকের বাসা ভেঙে গেলে, পড়ে গেলে বা খুব সাবধানে যদি পারেন এক টুকরো তারের টুকরো সংগ্রহ করবেন, যেটি একটি কাক তার বাসা তৈরির জন্য এনেছে। আপনার কাছে যেমন আপনার বাড়িটি মূল্যবান, একটি কাকের কাছে তার বাসাটি মূল্যবান। তাই প্রিয় বন্ধুরা, এই কাকের বাসা থেকে যদি এক টুকরো তার সংগ্রহ করতে পারেন আর তা আপনার বাড়িতে বিশেষভাবে রেখে দিতে পারেন, 100% সুফল পাবেন। আপনাকে যেটি করতে হবে, এই তার যদি আপনি কুড়িয়ে পান, এই তারটিকে আপনাকে গঙ্গা জলে ধুতে হবে এবং যদি খুব সরু তার হয় তাহলে ভালো, বা মোটা তার হলে একটু কষ্ট করে তারটিকে মাত্র 3 ফোল্ড করবেন, 3 পাক ঘোরাবেন। মনে রাখবেন, 2 পাক নয়, 1 পাক নয়, 4 পাক নয়, মাত্র 3 পাক ঘোরাবেন। দিয়ে তারটিকে
মুড়িয়ে দেবেন। তারপর সেই 3 পাকওয়ালা তারটিতে মধ্যে তেল সিঁদুর মাখিয়ে আপনি যদি ওই তার আপনার বাড়ির ঈশান কোণে রাখতে পারেন, 100% সুফল পাবেন। কেউ আপনার সুফল আটকাতে পারবে না, জীবনে কোনো বাধা আসবে না। তাই প্রিয় বন্ধুরা, করুন, আশা করি সুফল পাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের এই উপাসনা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। কাকের বাসা থেকে যদি সংগ্রহ করতে পারেন 1 টুকরো লোহা, তাহলে আপনাকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। আজকের ভিডিওতে এই বিশেষ বিষয়টি বিস্তারিত জানাবো এবং আমি বলতে পারি 99% মানুষ কাকের বাসার লোহা তার দেখেও নেন না, ব্যবহার করেন না। কিন্তু যারা ব্যবহার করেছেন তারা ধীরে ধীরে কোটিপতি হয়ে গেছেন। এটা কোনো ম্যাজিক নয় যে এক নিমেষেই কোটিপতি হয়ে যাবেন। কিন্তু আমি বলতে পারি, আজকে আমার বলা এই বিশেষ উপায়টি যদি আপনি করেন, তাহলে প্রত্যেক বছর ধাপে ধাপে আপনার উন্নতি হবে। আপনাকে কখনো পিছু ফিরে দেখতে হবে না এবং আপনি একদিন দারুণ উন্নতি করবেন, যা মানুষের চোখে লাগবে। কিন্তু জানবেন, ধাপে ধাপে উন্নতি হবে, কখনোই অবনতি হবে না, কখনোই আপনাকে পিছু ফিরে দেখতে হবে না। আজকের ভিডিওতে এই বিষয়েই আলোচনা করব। আপনাদের কাছে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই উপাসনা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সংক্রান্ত ভিডিও উপস্থাপন করি। তাই অতি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার যে বিষয়টি বলবো, সেই বিষয়টি মনোযোগ সহকারে শুনবেন এবং খুব সহজ